আমি আমার লাইফের আজকে প্রথম ব্লগ করছি। ব্লগটা কেমন হবে জানি না, আশা করছি ব্লগটা খুব ভালো হবে আর তোমাদেরকেও খুব ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে, বন্ধুদের কাছে কি বলে। আর আমি একটা ছোট্ট একটা গ্রাম থেকে আজকে ব্লগটা নিয়ে আসছি, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আগে আপনাদেরকে আরও ভিডিও দিতে থাকবো। ওকে, ভিডিওটা দেখুন।